হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো আর আমরা কিন্তু তোমাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। করে মনা বললো চলো মামি আজকে একটু আমি রিপোর্ট করাবো, আমার সঙ্গে তুমিও চলো। মনার যেহেতু প্রথম বেবি ওর কারণে একটু ভয় করছিল, যেহেতু ইউএসজি রিপোর্ট সেরকম ভয়ের কিছুই নেই, তাও ওই যে একা একা যেতে একটু ভয়ই পাচ্ছি। আমাদের হ্যালেন্সে এত সুন্দর একটা ক্লিনিক ওপেন হয়েছে যেটা আমি আগে কখনোই জানতাম না, আজকে এসে আমি তো পুরোটাই অবাক হয়ে গেছি। এখানকার অ্যাম্বিয়েন্সটা এতটাই ভালো আর মানুষের ব্যবহারটাও কিন্তু অনেকটাই ভালো। কথা বলতে স্টাফগুলো কিন্তু প্রচন্ড ভালো ব্যবহার আমাদের সঙ্গে করেছে। কথাটা বলার কারণ আমাদের এখানে গ্রামীণ হাসপাতালের নার্সরা প্রচন্ড খারাপ ব্যবহার করে, এই কারণেই আমি কথাটা বলার। ইউএসজি করার পরেই কিন্তু রিপোর্টটা খুবই তাড়াতাড়ি করে দিয়ে দিয়েছিল আমাদেরকে। মজুমদার হেলথ কেয়ার, এখানকার ব্যবস্থা অনেকটাই ভালো।